বিল বড় কত বড় দেখেছো, 2400 টাকার বিল। এই যে মাল ভাই, দেখো বেল্টের অবস্থা এই, এখানে কাটা আর তোমার এখানে তো খুবলে উড়ে গেছে বেল্ট। তো দেখতে পাচ্ছ নতুন অয়েল সিল, এই যে নিউ এর ভেতরে একটা বিয়ারিং আছে, তো এইখানে একটা বড় বিয়ারিং, এই বিয়ারিংটা চেঞ্জ হয়েছে। ওকে, সো হে গাইস, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল গাইস। তো আই হোপ তোমরা ভালো আছো। আর সামনেই দেখতে পাচ্ছ হচ্ছে আমাদের রকেট দাঁড়িয়ে আছে, অ্যান্ড রকেটের কন্ডিশন একটু ভাই খারাপ হয়ে আছে, বিকজ ধুলো ধুলো পড়ে আছে, দেখতেই পাচ্ছ। এই দেখো এইখানে ধুলো, এগুলো ধুলো ধুলো পুরো ধুলো, পেছনটা এই কন্ডিশন এখন এরকমই চলছে। কারণ ভাই কদিন আগে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো সেই জন্য কিছুদিন বৃষ্টি হচ্ছিলো, কাদা কাদার জন্য এই অবস্থা হয়ে আছে। অ্যান্ড গাইস, তোমরা আজকে থাম্বনেল দেখে নিয়েছো হয়তো, আর থাম্বনেলে দেবো কিনা জানি না, তবে দেখেছো হয়তো। যাই হোক, তো অ্যাকচুয়ালি আজকে গাড়িতে কিছু কাজ আছে যেগুলো আমাকে আজকে করাতে হবে, ঠিক আছে। যেমন ধরে নাও, তোমার বলদি প্রথমেই আমার এখানে যে অয়েল সিল আছে কিছু লিক হচ্ছে, অয়েল সিল থেকে অয়েল লিক হচ্ছে, তো এখানে অয়েল লাগাতে হবে, মানে সকারটাকে রিপ্লেস না, মানে ঠিক করতে হবে। যাই হোক, তো অয়েল বাগেরা ঠিক করতে হবে, লাগাতে হবে। অ্যান্ড দুটো সকারের অয়েল সিল কেটে গেছে, অয়েল সিল ঠিক করতে হবে। অ্যান্ড গাইস, তার সাথে হচ্ছে আমার বিয়ারিংয়ের এখানে চাকার একটা বিয়ারিং আছে, বিয়ারিং চেঞ্জ করতে হবে। অ্যান্ড তার সাথে আমাকে বেল্টও চেঞ্জ করতে হবে। আর গাড়িটাকে আজকে অয়েল বগেরা সব ড্রেন করতে হবে, যা অয়েল আছে সব কিছু ড্রেন করে নিজে নতুন ঢালতে হবে। অ্যান্ড চলো এখন এগুলো কিনতে যাই, আগে গ্যারেজে যাই, কী কী লাগবে জিজ্ঞাসা করেছি। অয়েল সিল আমার হিসাবে আছে, অয়েল সিল, অয়েল আর বেল্ট আর বিয়ারিং, অ্যান্ড একটা মোবিল আর একটা গিয়ার অয়েল লাগবে। তো গাড়িটাকে ধুতেও হবে, গাড়ির কন্ডিশন দেখতে হচ্ছে কেমন অবস্থা হয়ে আছে। অ্যান্ড গাইস, তোমাদের আপডেট দিই, এইটা এসে গেছে আমার কাছে একটা উইন্ডশিল্ড নিউ, বাট আমি এখন লাগাবো না, এটাকে পরের ভিডিও দেখাবো লাগানোর সময়, ঠিক আছে। তো চলো এখন বেরোনো যাক, কেমন। সো গাইস, ফাইনালি রোডে এসে গেছি, আর এখন যাচ্ছি হচ্ছে গ্যারেজে। তো গিয়ে দেখে নিই, ওকে জিজ্ঞাসা করে নিই প্রপার কী কী লাগবে, কী কী না লাগবে সেগুলো জিজ্ঞেস করে নিই, তারপরে আনতে যাবো জিনিসপত্রগুলো। অ্যান্ড গাইস, তোমাদের একটা জিনিস বলি, যে তোমরা যদি মিররগুলো লাগাও তোমাদের একটা সমস্যা হবে। তো সমস্যাটা হচ্ছে কি, যখন তোমাদের ব্রেক টাইট থাকবে তখন ঠিক আছে, বাট ব্রেকটা যখন ঢিলা হয়ে যাবে না, তখন তোমাদের এইটা টাচ হয়ে যাবে, পুরো ব্রেকটার লিভারটা আসবে না। ওকে, তো এটাই ছিল আপডেট আজকের। এই গুড্ডু, হ্যাঁ অন আছে। ছেঁচড়া। সো গাইস, গ্যারেজে গেলাম, অ্যান্ড গ্যারেজ থেকে মোটামুটি আজকে যা কাজ আছে ভাই, আমার পকেট আজকে পুরোই খালি, কিচ্ছু করার নেই। গাড়িতে কাজ না করালে না গাড়ি নিয়ে ঘুরতেও পারবো না, কিছু না ভাই। এটাই আমার কাছে এখন মানে সব, আমাকে ইনকাম এনে দেয়, টাকা কামাই, এখানে নিয়ে গিয়েই মানে এই আমার টাকা কামানোর একটাই সোর্স। তারপর তোমার যেখানে যাই এখানেই যাই ভাই, এ ঠিক না থাকলে ভাই আমিও ঠিক নেই, সিম্পল। অ্যান্ড গাইজ, এখন অ্যাকচুয়ালি আমি যাচ্ছি গাছতলা, অ্যান্ড ওখানেই পার্টস পাবো, কারণ আমাদের ওখানে একটা দোকান আছে, বাট ভাই ব্যবহার না অতি জঘন্য ব্যবহার। মালও মানে জিনিসপত্রও কিনবো, মালও কিনবো, অথচ তোমার কথাও শুনবো, পয়সা দিয়ে জিনিস কিনবো, এবার কথা শোনাবে, এটা না ওটা, কিছু যদি এক্সট্রা জিজ্ঞাসা করি না এই ও, অত করছে, এত কথা ভালো লাগে না ভাই। অ্যাকচুয়ালি সবাই জানে ওখানের ব্যবহারটা একদমই ভালো না, কিন্তু ব্যাপারটা কি না, আমাদের ঠিক ওখানটায় আর কোনো মানে পার্টসের দোকান নেই, তো কম্পিউটার নেই না, ওই জন্য একটু বেশি বাংলা ভাষায় বলে না রস হয়েছে, এরকম একটা ব্যাপার। তো কম্পিউটারের কোনো দোকান নেই পাশে, যদি কোনো দোকান থাকতো তখন ব্যবহার ভালো রাখতো, কারণ জানে কাস্টমার ধরে রাখতে হবে। অ্যাকচুয়ালি ওখানে নেই, জানে সবার থেকেই নেয়, তো ওই জন্য একটু মুখ যা পারে বলতে থাকে। আমি ওই জন্য ওখানে যাই না, ওর থেকে ভাই আমি গাছতলায় আসি, কাকাটার ব্যবহার ভালো লাগে। দেখো, টাকা দিয়ে জিনিস কিনবো, তোমার সাথে ব্যবহার ভালো রাখা দরকার। তুমি তো আমাকে ফ্রিতে দিচ্ছ না যে তুমি আমাকে কথা শোনাবে, তাই না? আর এমনি গাড়িটা না সবই ঠিকঠাক ছিল, বাট এই কিছুদিন খুব রাফ কাজ করেছে। আগের সপ্তাহে কোনো ব্লগ আসেনি এই কারণেই ভাই, সকাল থেকে রাত্রি 2টো অবধি করে ডিউটি, মাঝে শুধু 2 ঘন্টার ব্রেক, বাকি 8টায় কাজে যাচ্ছি, রাত্রি 2টোয় বাড়ি ফিরছি, এই করে করেই ভাই। আর দেখো, টাকার দরকার, কারণ টাকাটাও ইম্পর্টেন্ট। টাকা না থাকলে ভাই আমি তেল ভরতে পারবো না, তেল না ভরলে আমি বেরোতে পারবো না, আর টাকা না থাকলে আমি ভিডিও করতে পারবো না, অনেক ঝামেলা। প্লাস গাড়ির কাজ বাজ আছে, তো
এইসব কাজটাজের জন্য এই সপ্তাহে প্রচণ্ড খাটতে হয়েছিল আগের সপ্তাহে। অনেক ডিউটি, প্রায় 12-14 ঘন্টা করে ডিউটি দিয়েছি। তো সেই যে টাকাটা জমেছিল সেই টাকাটা দিয়ে এই সপ্তাহে পুরো গাড়িটা কাজে লাগছে, কারণ দেখো গাড়ির কাজটা মেন ইম্পর্টেন্ট। ওকে, 2402। ও ভাই, এত কিছু লাগলো। এই যে বিল, বড় কত বড় দেখেছো, 2400 টাকার বিল। এই যে মাল ভাই, পয়সায় পয়সা। চলো নিয়ে যাই। অনেক টাকার বিল হয়ে গেল ভাই, বহুত টাকা। বাবারি, বুকে টুক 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 করছে। যখনই টাকাটা একটু একটু করে আসে না, পুক করে গলে যায় ভাই। কামানোর সময় ভাই বিশ্বাস করো, যখন টাকাটা কামায় তখন কচ্ছপের মতো আসে, আর যখনই খরচা করার হয় তখন ভাই কি বলবো, খরগোশের মতো হয়ে যায়, মানে ফুস করে বেরিয়ে যায়। সো গাইজ, অ্যাকচুয়ালি না আমি তখন গ্যারেজ সব কিছু কিনে নিয়ে ঘরে চলে এসেছিলাম, আর গ্যারেজে গেছিলাম, বাট গ্যারেজে তখন অনেক গাড়ির কাজ হচ্ছিলো বলে আমি আর তখন বেশিক্ষণ থাকিনি, কারণ সেই টাইম লাগবে বলে। আর আমি ওই জন্য ঘরে চলে এসে খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন বাজে 3:40। তো অলরেডি আমি এখন যাব, ঠিক আছে, এখন গাড়িতে কাজ করে। এখন এই যে যাচ্ছি ভাই, কতক্ষণ টাইম লাগবে তা ঠিক নেই, অলরেডি অনেকটা টাইম কেটে যাবে। তো চলো, তোমাদেরকে আমি অলরেডি দেখিয়ে দিচ্ছি কী কী কিনেছি অ্যান্ড প্রাইস কী পড়েছে, সেগুলো তোমাদেরকে সব দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেখে নাও। সো গাইস, তো দেখতেই পাচ্ছ প্রথমেই বিল, যেটা তোমাকে দেখেছিলাম। তো বিল অনেক। তো প্রথমেই আছে ক্লাচ ব্লেড, এই ক্লাচ বেল্ট আছে, তারপর তোমার আছে, বুঝতে পারছি না। সো এইসব ছাড়ো, বিলটা ছাড়ো, ডাইরেক্ট এখানে দেখো। তো ফার্স্টে আছে একটা মোবিল আছে। তো এটা মোবিল নিয়েছি, জাস্ট কিছুদিন চালিয়ে ফেলে দেবো, ঠিক আছে। অ্যান্ড তার সাথে এটা একটা আছে, বল রেসার আছে, বল রেসার আছে। অ্যান্ড দুটো অয়েল সিল আছে, এরকম দুটো অয়েল সিল আছে। একটা এই ইঞ্জিনের ওখানে বেয়ারিং থাকে সেইটা আছে। অ্যান্ড তোমার সাথে আছে হচ্ছে এটা একটা কি বলে এটা, টর্কের, এটা হচ্ছে তোমার গিয়ার বক্স গ্যাসকেট, গ্যাসকেট যেটা গ্যাসকেট বলা হয় ওইটা আছে। অ্যান্ড তার সাথে তোমার এই যে বেল্টটা আছে, নতুন বেল্ট। অ্যান্ড এইটা আছে, বোন টাইট আছে। অ্যান্ড একটা আছে তোমার ফগ অয়েল আছে, সবাই পড়ে যাচ্ছিস কেন। অ্যান্ড এইটা আছে ফগ অয়েল আছে। তো এইগুলো জিনিসই কিনেছি, অ্যান্ড এর দামি হয়ে গেছে। তার সাথে একটা গিয়ার অয়েল আছে, দেখতে পাচ্ছ। অ্যান্ড এগুলোই আছে। অ্যান্ড চলো এগুলো গুছিয়ে নিই, ঠিক আছে, গুছিয়ে টুছিয়ে নিয়ে বেরোনো যাক। এখানে আর ওই যে টিয়ের কাজ হচ্ছে ওখানে, ওই এই দেখো গল্প করছে এখন। আর আমার হ্যান্ডেল এখানে ঝুলছে, দেখতে পাচ্ছ কি অবস্থা। আর নিউ বল লেজার চেঞ্জ হচ্ছে, তো বল লেজার ওখানে আছে, এটা নতুন লাগানো হচ্ছে, ওখানে লাগানো হচ্ছে। তো চলো লাগিনি। সো গাইস, এই দেখো এখন এই হচ্ছে গাড়ির কন্ডিশন। আর বেল্টের অবস্থা খুবই খারাপ। এই দেখো বেল্ট না পুরো মাঝে মাঝে কেটে গেছে, এখানে কাটা, বেল্টের অবস্থা শেষ। এই দেখো বেল্টের অবস্থা, এই এখানে কাটা। আর তোমার এখানে তো খুবলে উড়ে গেছে বেল্ট, এখানে খুবলে উড়ে গেছে। খোলা পুরো নতুন লাগানো হবে, এটা পরিষ্কার হবে। তো গাইস, গাড়ির কন্ডিশন এখন এই দেখতে পাচ্ছ, এখানে এই যে এখানে হাফ পার্টস, সেটা পুরো খোলা। আর উপর দিয়ে দেখা যাচ্ছে না, বাট এই দেখো। তো গাইস, এই দেখো এটা হচ্ছে আমাদের এই পেছনের পার্টস, এই যে এই মডগার্ড। তো এই অবস্থা এখন খুলে পেছন দিকে এটার কাজ আছে, এখন এইগুলো সব খুলবে। আর অ্যাকচুয়ালি না এখানে প্রবলেম হচ্ছে, এই যে বিয়ারিং এটা চেঞ্জ হবে, এই বিয়ারিংটা চেঞ্জ হবে। আর সামনের কাজ অলরেডি ডান, আর এখানে পার্টস বগেরা পড়ে আছে ভর্তি। আর সামনে অবস্থা তোমার দেখায়, এই অয়েল সিল ছিল, অয়েল সিল ঠিক হয়ে গেছে, লাগিয়ে দিয়েছে নতুন অয়েল সিল লাগানো।
অয়েল নতুন, আর এই পার্টস অবস্থা। সো গাইস, তো অ্যাকচুয়ালি আজকে হচ্ছে নেক্সট ডে, তো গুড মর্নিং সবাইকে। তো অ্যাকচুয়ালি কালকের রাত হয়ে গেছিলো অনেক কাজ করতে করতে, গাড়ির প্রায় তোমার লেগেছিলাম গাড়ির কাজ করতে, স্টার্ট হয়েছিল প্রায় 4টের দিক থেকে, আমি যখন গেলাম 4:30 থেকে, অ্যান্ড গাড়ির কাজ শেষ হলো পুরো পাক্কা 11টার দিকে। অ্যান্ড কালকের এইসবের কারণে অনেকটা লেট হয়ে গেছিলো, 11টা অলরেডি বেজে গেছিলো। তার সাথেও তোমার হচ্ছে কি এইদিকে তোমার কারেন্ট, এদিকে একটু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, দ্যাটস ওয়াই কারেন্টও চলে গেছিলো, তার জন্য আর কি পাম্প চলেনি, আর গাড়িটা আমার ধোয়া হয়নি, দেখতে পাচ্ছ এখনো যেরকম ছিল সেরকমই আছে। শুধু ভেতরে যা কাজ ছিল ভাই, অনেক কাজ ছিল কালকেরে ভাই, মোটা টাকা বেরিয়ে, মানে টাকা পয়সা মোটা বেরিয়ে গেছে ভাই, আর কিছুই না। তো পকেট পুরো খালি হয়ে গেল, ঠিক আছে। গাড়ি একদিকে ভালো হয়েছে, এই গাড়ি পুরো স্মুথ হয়ে গেছে, আগের মতো গাড়ির কোনো সমস্যাই দেখা যাচ্ছে না, মানে গাড়ি পুরো বিনা আওয়াজে, কোনো রকমের নয়েজ কিছুই বেরোচ্ছে না, পুরো সিম্পল গাড়ি চলছে, সুন্দর গাড়ি যেমন নতুন গাড়ি হয়। বিয়ারিং টিয়ারিং যা ছিল চেঞ্জ হয়েছে, সামনে হ্যান্ড বল লেসা চেঞ্জ হয়েছে। তো তোমার বলছে এক একটা করে কী কী চেঞ্জ হয়েছে। তো সব কিছু চেঞ্জ করেছিলাম, তোমাদের কালকে বলেছি কী কী কিনেছি, অ্যান্ড কালকে তো এই জন্য ধোয়া হয়নি কালকে রাতে, দ্যাটস ওয়াই এখন আমি যাবো হচ্ছে গাড়িটাকে ধুতে। আর আজকে আবার একটা নতুন ব্লগ স্টার্ট করব একটু পরেই, এই ব্লগটা লাস্ট, সেই ব্লগটা শ্যুটের জন্য, এই ব্লগটা শ্যুট করে আমি এখন নতুন ব্লগ স্টার্ট করবো, তারপর দুটো একসাথে এডিট করতে বসবো, ঠিক আছে। আর কালকে এমনি রাত্রিবেলা না ওরকম হঠাৎ ঝড় ওঠে যাওয়ার জন্য আর গাড়িটা ধোয়া হয়নি, দ্যাটস ওয়াই। নাহলে ভাই ধুয়ে ধাই আনতাম, আর আজকে অন্য একটা ব্লগ স্টার্ট হতো, বাট এখন কিছু করার নেই, এখন গাড়িটা ধুতে যাবো, আর নতুন ব্লগ স্টার্ট হবে কি নিয়ে সেটা তোমাদের বলে দেবো। আর নতুন ব্লগ স্টার্ট হবে ভাই, তোমাদের হচ্ছে এই উইন সিট আছে ঘরে, ওটা তোমাদের দেখাচ্ছে পরের ব্লগে, ওয়েট করবে। এই ব্লগটা যারা দেখছো তারা এটা আপডেট পেয়ে গেলে, দেন নেক্সট ব্লগে এইটাই আসছে। তো এটা নতুন লাগাবো, তো নতুন অর্ডার করা আছে অলরেডি, আর আসছে, ঠিক আছে। আর তোমার যদি এখন দেখে দিই কি কালকে কী কী কাজ হয়েছে, তো তোমাদের বলে দিই ফার্স্টেই যে আমার গাড়ি কালকেই বলেছিলাম অয়েল সিল কেটে গেছে, তো দেখতে পাচ্ছ নতুন অয়েল সিল, এই যে নিউ অয়েল সিল দুদিকেই লাগানো আছে, দুদিকেই লাগানো নতুন অয়েল সিল আছে, ঠিক আছে। এখানে বল লেসার লাগানো আছে হ্যান্ডেলের। তো আর হচ্ছে তোমার এইদিকে ঠিক কাল একটা ভুল ইনফরমেশন দিয়ে ফেলেছিলাম যে এইখানের বিয়ারিং এর পার্টসের, বাট এই পার্টসের বিয়ারিং না, এইখানে এর ভেতরে একটা বিয়ারিং আছে, তো এইখানে একটা বড় বিয়ারিং, এই বিয়ারিংটা চেঞ্জ হয়েছে, ওকে। অ্যান্ড এটাকে সব কিছু কালকের পুরো খুলে পেট্রোল দিয়ে ধোয়াধুয়ি হয়েছে, পরিষ্কার করা হয়েছে, এয়ার ফিল্টার যেরকম নর্মাল সার্ভিস হয় সব সার্ভিস বগেরা যা যা যেমন থাকে সব সেম হয়েছে, ঠিক আছে। আর আর কিছু সেরকম কয়েকটা জিনিস, মেন জিনিসগুলো চেঞ্জ হয়েছে। অ্যান্ড কালকে একটা সব থেকে একটা মিস্টেক হয়ে গেছে কি, এই যে ক্ল্যাম্পটা আছে না মডগাটের, এই ক্ল্যাম্পটা আমার এইখানে থাকার কথা, আর এই ক্ল্যাম্পটা আমার এখানে থাকার কথা, এইটাই জন্য বেরিয়ে আছে, তো এটাকে অ্যাডজাস্ট করতে হবে। আর আজকে যাই, একটু পরে গ্যারেজে যাবো, ঠিক আছে। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন এসে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে লাইক করো, ভাই ভালো করে সাবস্ক্রাইব করতে চ্যানেলটাকে, ঠিক আছে। তো একটা করে সাবস্ক্রাইব বাঁচে, জলদি বাড়া দরকার, তো তোমরা সাবস্ক্রাইব করে বাড়িয়ে দাও। অ্যান্ড কি চলো, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর নেক্সট ব্লগ আসবে খুব তাড়াতাড়ি এই ব্লগটার পরেই, তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ওকে, টাটা।